হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ফুডিসআরমি। আর আজকে আমাদের চ্যালেঞ্জটি হচ্ছে 4 কেজি রাইস উইথ এগ ইটিং চ্যালেঞ্জ। আর আমাদের সামনে আছে চারটা 8টা বড় বড় ডিম, আর আছে এই পেঁয়াজ কারি। আমরা যত দ্রুত সম্ভব এই জিনিসগুলো খাবো। আর আমাদের একটা বিশেষত্ব আছে, আজকে কলা পাতার উপরে আমরা এই খাবারগুলো খাবো। আর তাহলে চলো আগে শুরু করা যাক। হ্যাঁ, তাহলে চলুন বন্ধুরা, চ্যালেঞ্জটি শুরু করা যাক। রেডি? জাগি পানি গেলে গিলবে না বাবা। ডিম কারিটা খুবই সুস্বাদু হয়েছে, কিন্তু এখানে যেহেতু আমরা যা খেতে পারি তার চেয়েও ম্যাসিভ রাইস নেওয়া হয়েছে, তার জন্য খাওয়াটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। আর একটু ঝাল ঝাল লাগতেছে, ডিমটা এটা অনেক ঝাল হয়েছে, তার জন্য একটু প্রবলেম হচ্ছে খেতে। আপনাদের কাছে যদি কোনো সুস্বাদু খাবার যদি আপনি খুব দ্রুত খান, তাহলে ওই খাবারটার স্বাদটা আপনি পাবেন না। কারণ দ্রুত খেলে কোনো জিনিসের স্বাদ নেই। এটা আমরা চ্যালেঞ্জ করতে এসে আমি জিনিসটা বুঝতে পারছি। ভিডিওর মজার ব্যাপার হলো আমি সব খাবারের ভিডিওগুলোতে বাকি আইটেমগুলোতে সব গিলে গেলে হয়। আজকে অনেক খাবার থেকে থাকলে আর এই জিনিসের টুলসটি আপনি করতে পারতেন না। আমার জন্য খুব ভালো লাগতেছে।
তো বন্ধুরা, আজকের চ্যালেঞ্জে উইনার হয়ে গেলাম আমি। আর আজকের চ্যালেঞ্জটা করতে মেসি পরিমাণ যেহেতু ফুড ছিল, রাইস ছিল, তার জন্য এই তো মেসির সবাই বলতে শাকিল ভাই এইগুলো খাইতে খুবই এক্সপার্ট। আজকে আমি হেরে গেলাম। শাকিল খুবই ভালো খায় এই সব ভারী আইটেমগুলোতে, আর সেই কারণে শাকিল আমি মাঝে মাঝে খাবার খেতে বস মানি। আর যেহেতু আমিও খারাপও খাইনি একবারে, আমার পরিমাণে অনেক বেশি খেয়েছি। এই ক্যারিটার টেস্টটা খুবই সুস্বাদু ছিল, কিন্তু অনেকগুলো ম্যাসিভ রাইসের সাথে অনেক দ্রুত খাওয়ার ফলে আমরা টেস্টটা ওরকম করে ফিল করতে পারিনি। আর তাহলে চলুন এখন চলে যাই আমার পানিশমেন্টে। আর আজকে যেহেতু মিস্টার সাগর হেরে গেছে আজকের চ্যালেঞ্জে, তাহলে তার জন্য পানিশমেন্ট হচ্ছে না এই ছুরি না, এই লেবুও না, লেবুর এই উপরে খোসা, তো লেবুর ছোকলা খেতে হবে। তুমি কি এই পানিশমেন্টের জন্য প্রস্তুত আছো? এই শাকিল মাঝে মাঝে কি অদ্ভুত টাইপের পানিশমেন্ট দেয়, ঠিক আছে? আমি এখন ইদানিং দিন খুব খারাপ যেতেছে আমার, যে কারণে আমার পানিশমেন্টগুলো আমার খাওয়া লাগতেছে। আমিও শাকিলকে বুঝাবো এই দিন না। আরে ভাই তুমি এরকম করো, মাথাতে কাটো না। কি করে পাগল পাগল করবে কেন? আদিও না তো, না আরেকটু আরে না আমি এরই খাই রে। বিসমিল্লাহ, আমার পানি শুরু করেছি লবণ দিয়া। চাবাও, গিললে চলবে না। লেবুর শুকলায় অনেক উপকারিতা আছে, আমি তোমারে ভালোবাসি, তার জন্য এই লেবুর শুকলা খেতে দিলাম। খাও, দুইটা চাবাও, গিলো কেন? চাবাও। তো বন্ধুরা, আজকে দেখতেই পেলেন আজকের পানিশমেন্টটা অনেকটা ইন্টারেস্টিং ছিল। লেবু, মানুষ সাধারণত লেবুর রস খায়, কিন্তু লেবুর ছোকলা সাধারণত মানুষকে খেতে দেখা যায় না। আর মিস্টার সাগর এটা খেয়ে আজকে প্রমাণ করে দিল যে লেবুর ছোকলাও খাওয়া যায়। তাহলে বন্ধুরা, আপনারা যদি এরকম ইন্টারেস্টিং পানিশমেন্ট আর ইন্টারেস্টিং চ্যালেঞ্জ দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো সাইনিং আউট।